আজ আমি আলোচনা করব সবচাইতে বেশি ব্যবহার করা হয় এমন 10টি কাশির সিরাপ নিয়ে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কোন কাশির সিরাপ কার খাওয়া যাবে এবং কার খাওয়া যাবে না। আর এই কাশির সিরাপগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি মেডিসিন রিভিউ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ মেডিসিন রিভিউ চ্যানেলে এখন একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে থ্যাংক ইউ সো মাচ। বন্ধুরা, প্রথমে আমি আলোচনা করব অ্যাডোভাস সিরাপ নিয়ে। আর এই অ্যাডোভাস সিরাপটি স্কোয়ার কোম্পানির একটি হার্বাল কাশির সিরাপ। এই অ্যাডোভাস সিরাপ বুকের ভেতর জমে থাকা কফ অপসারণ করে, শুকনো কাশি নিরাময় করে, গলার স্বরভঙ্গ উপশম করে। আর এই অ্যাডোভাস সিরাপটি খুবই সুসহনশীল ও এর কোনো সাইড এফেক্ট না থাকায় শিশু, প্রাপ্তবয়স্ক এবং গর্ভবতী যে কেউ এই সিরাপটি সেবন করতে পারবে। আর আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া এই সিরাপটি সেবন করবেন না। এই অ্যাডোভাস সিরাপটি 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারবে। আর প্রাপ্তবয়স্ক কেউ সেবন করলে 3 চা চামচ করে 2 থেকে 3 বার সেবন করলে ভালো ফল পাওয়া যাবে। আর এই অ্যাডোভাস সিরাপের মূল্য 70 টাকা। 2 নম্বরে আমি আলোচনা করব পিউরিসাল সিরাপ নিয়ে। আর এই পিউরিসাল সিরাপটি প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই পিউরিসাল সিরাপের গ্রুপ হলো লিপোসলবিউটামল। এই পিউরিসাল সিরাপটি 50 ml এবং 100 ml আকারে পাওয়া যায়। 50 ml পিউরিসাল সিরাপের মূল্য 30 টাকা এবং 100 ml পিউরিসাল সিরাপের মূল্য 45 টাকা। লিপোসলবিউটামল বয়স্ক ব্যক্তি ও 6 বছর বা তন্মধ্য শিশুদের ব্রঙ্কোস্পাজম ও রিভার্সিবল অবস্ট্রাকটিভ এয়ারওয়েজ ডিজিজের চিকিৎসা ও প্রতিরোধের জন্য নির্দেশিত। যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি হয় তাদের জন্য এই পিউরিসাল সিরাপটি খুবই কার্যকরী একটি ঔষধ। 3 নম্বরে আমি আলোচনা করব ডেক্সপোটেন প্লাস সিরাপ নিয়ে। আর এই ডেক্সপোটেন প্লাস সিরাপের প্রস্তুতকারক হলো এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ডেক্সপোটেন প্লাস সিরাপটি শুকনো কাশি উপশম করে, সেলেসা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসাবদ্ধতা দূর করে। এই সিরাপ সেবন করার পরে তন্দ্রাচ্ছন্ন হলে গাড়ি বা যন্ত্রপাতি চালাবেন না। ডেক্সপোটেন প্লাস সিরাপের গ্রুপ হলো ডেক্সট্রোমেথারফেন, ফেনাইলিফ্রেন, ট্রাইপ্রোলিডিন। আর এই ডেক্সপোটেন প্লাস সিরাপের মূল্য 110 টাকা। 4 নম্বরে আমি আলোচনা করব হানিকাল সিরাপ নিয়ে। আর এই হানিকাল সিরাপটি খুবই সুসহনশীল ও তন্দ্রামুক্ত কাশি উপশমকারী একটি সিরাপ। আর এই হানিকাল সিরাপটি গ্রেনাডা ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করেছে। হানিকাল সিরাপের গ্রুপ হলো গ্লাইসিরল এবং লিকুইড সুগার। যাদের কফ কাশি আছে এই হানিকাল সিরাপটি তাদের জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। আর এই হানিকাল প্রতি ফাইল সিরাপের মূল্য 40 টাকা। 5 নম্বরে আমি আলোচনা করব অটোসেল সিরাপ নিয়ে। আর এই অটোসেল সিরাপটি প্রস্তুত করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অটোসেল সিরাপের গ্রুপ হলো প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড। অটোসেল প্রতি ফাইল সিরাপের মূল্য 21 টাকা। যাদের অ্যালার্জিজনিত কাশি, যেমন অ্যালার্জি উপসর্গ দেখা দেয়, শুকনো কাশি, সর্দি, এগুলো উপশম করতে অটোসেল সিরাপ খুবই কার্যকরী একটি ঔষধ। 6 নম্বরে আমি আলোচনা করব তুসপেল সিরাপ নিয়ে। আর এই তুসপেল সিরাপের প্রস্তুতকারক হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই তুসপেল সিরাপটি 3টা কম্বিনেশন গ্রুপের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। তুসপেল সিরাপের গ্রুপ হলো ডেক্সট্রোমেথারফেন, গুয়াইফেনিসেল এবং মেনথল। এই তুসপেল সিরাপটি ব্যবহার করা হয় শুকনো কাশি, সাধারণ ঠান্ডাজনিত কাশি, কফ কাশি এবং শ্বাসতন্ত্রের চিকিৎসায় এই তুসপেল সিরাপটি ব্যবহার করা হয়। আর প্রতি ফাইল তুসপেল সিরাপের মূল্য 85 টাকা। বুকে জমাট বেঁধে থাকা কফ উঠাতে এই তুসপেল সিরাপটি খুবই কার্যকরী একটি ঔষধ। 7 নম্বরে আমি আলোচনা করব অ্যামব্রক্স সিরাপ নিয়ে। আর এই অ্যামব্রক্স সিরাপের প্রস্তুতকারক হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যামব্রক্স সিরাপের গ্রুপ হলো অ্যামব্রক্সল। সেলেসাযুক্ত কাশি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, দীর্ঘস্থায়ী নিউমোনিয়া, সেলেসাযুক্ত অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস, কাশিতে অ্যামব্রক্স সিরাপ খুবই কার্যকরী ঔষধ।
অ্যামব্রক্স প্রতি ফাইল সিরাপের মূল্য 50 টাকা। 8 নম্বরে আমি আলোচনা করব মিউকোস্পেল সিরাপ নিয়ে। মিউকোস্পেল সিরাপের প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মিউকোস্পেল সিরাপের গ্রুপ হলো ব্রোমহেক্সিন। আর এই মিউকোস্পেল সিরাপটি প্রেগন্যান্সি সেফ, তাই প্রেগনেন্ট অবস্থায় এই সিরাপটি সেবন করা যাবে। আর প্রেগনেন্ট অবস্থায় যদি কেউ এই মিউকোস্পেল সিরাপটি সেবন করতে চায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। শ্লেষ্মাযুক্ত কাশি এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগের সাথে সংশ্লিষ্ট শ্লেষ্মাযুক্ত কাশিতে মিউকোস্পেল সিরাপ নির্দেশিত। মিউকোস্পেল প্রতি ফাইল সিরাপের মূল্য 40 টাকা। 9 নম্বরে আমি আলোচনা করব বাসক সিরাপ নিয়ে। বাসক সিরাপ এটি একমি কোম্পানির একটি হার্বাল কাশির সিরাপ। এই বাসক সিরাপটি হার্বাল সিরাপ হওয়ায় এতে কোনো সাইড ইফেক্ট নেই, এজন্য এই সিরাপটি ছোট বড় সবাই খেতে পারবে। যাদের কফ কাশি বা বুকে কফ জমে থাকা কাশি হয় তাহলে তাদের জন্য এই বাসক সিরাপটি খুবই কার্যকরী একটি ঔষধ। আর এই প্রতি ফাইল বাসক সিরাপের মূল্য 65 টাকা। 10 নম্বর এবং সবার শেষে যে সিরাপটা নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ডোকোভা সিরাপ। আর এই ডোকোভা সিরাপটি প্রস্তুত করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই ডোকোভা সিরাপের গ্রুপ হলো ডক্সোফাইলিন। এই ডোকোভা সিরাপটি মূলত হাঁপানি শ্বাসকষ্টের ঔষধ। যাদের কাশির সাথে হাঁপানি শ্বাসকষ্ট আছে তাদের জন্য এই ডোকোভা সিরাপটি খুবই কার্যকরী একটি ঔষধ। আর এই ডোকোভা 100 ml প্রতি ফাইল সিরাপের মূল্য 100 টাকা। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আর মেডিসিন রিভিউ চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন।